এটা 5000 টাকা, আরো 2000 টাকা কম, 3000 টাকা। আর এটা হচ্ছে 8000 টাকা, আপনার জানার জন্য 3000 টাকা কম, 5000 টাকা, আরো 1000 টাকা কম। ফ্রিজটা অনেক আনছি, আনলে শেষ হয়ে যায়। 4 দরজা, 1 2 3 4, আনকমন ফ্রিজ, ফুটবল আছে, যে কোনো রুমে ট্রান্সফার করা যাবে। 15000 টাকা। এটা হচ্ছে 8000 টাকা। এটা হচ্ছে ডিপ ফ্রিজ 130 লিটার, 13000 টাকা, আরো 2000 টাকা কম, বিশাল 9000 টাকা, বিশাল ফ্রিজ। এটা হচ্ছে লিপস্টিক কালার, 14000 টাকা। এটা ফুল অটো, ময়লা কাপড় দিবে, পরিষ্কার করে একদম শুকাই বাইর করে দিবে। আর এটা এলডি অরিজিনাল ব্র্যান্ড, এগুলো নকল প্রমাণে 10 লাখ টাকা পুরস্কার এগুলাতেও। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল এলডি, এটা 13000 টাকা। ম্যানুয়াল ওয়াশিং মেশিন 10000 টাকা, এটা হচ্ছে 8000 টাকা, এটা হচ্ছে 15000 টাকা। সিঙ্গারের এটা হচ্ছে 22000 টাকা, আর এটা 15000 টাকা। অরিজিনাল স্যামসাং এসএস বডি 15000 টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক আনকমন ফ্রিজ, ওভেন, এসি এবং টিভি দেখতে পারবেন। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি, দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, এটা আমাদের দ্বিতীয় শোরুম। আমাদের এটা হচ্ছে, এখানে আমরা অকশনের এবং ডিসকাউন্টের এবং আপনার ইউজ করা ফ্রিজগুলো রাখি। এটা হচ্ছে আজকে শুরু করব বড় এবং নতুন মাল দিয়ে, অনেক বিশাল ফ্রিজ। এটা হচ্ছে আপনার 619 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটনের নতুন, একদম নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে ডিসকাউন্ট আছে 38%। হ্যাঁ, এটা গ্যারান্টি ওয়ারেন্টি 12 বছর থাকবে। আপনার 6 আর 9 মডেল। আপনার এটা ডিসপ্লে আছে। হ্যাঁ, স্ক্রিন টাচ, এখানে টাচের উপরে। হ্যাঁ, একদম টাচের উপরে। এটা আমার চেহারা আর আপনার চেহারা দেখা যাবে, ফ্রিজের চেহারা দেখা যাবে না। অনেক সুন্দর ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। বাসায় গ্লাস লাগবে না, এটা গ্লাস ডোর নিচে আবার। হ্যাঁ, এটা নন ফ্রস্ট ইনভার্টার ফ্রিজ। নিচেরগুলো একটু দেখেন, সুন্দর। এটা হচ্ছে ডয়ার, এগুলো মেটাল। হ্যাঁ, এটা মেটাল না, এটা ফাইবার। আচ্ছা, ফাইবার। লাইটিং আছে এটাতে? হ্যাঁ, এটা লাইট আছে, এলইডি লাইট আছে, সুন্দর এলইডি লাইট। তো অনেক প্রিমিয়াম একটা ফ্রিজ। হ্যাঁ, এরকম ফ্রিজ আগে আসে নাই না, এক কথা শেষ। তো এটার দাম কেমন দিবেন? এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,21,000 টাকা, আমরা বিক্রি করতেছি আপনার 95,000 টাকা। 12 বছর গ্যারান্টি থাকবে, মানে এই টাকার মধ্যে? হ্যাঁ, এই টাকার মধ্যেই, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি। আপনার চ্যানেলের জন্য আরো 10,000 টাকা কম, 85,000 টাকা, আরো 5,000 টাকা কম, 80,000 টাকা। এটা হচ্ছে নন ফ্রস্ট অকশনের ফ্রিজ, স্যামসাং। এটা নতুন? হ্যাঁ, এটা অকশনের। এটা 550 লিটার। ডিসকাউন্ট দিয়ে এটা আমরা বিক্রি করতেছি 35,000 টাকা, 550 লিটার। আপনার চ্যানেলের জন্য আরো 5,000 টাকা কম। 5,000 টাকা ডাইরেক্ট কম? হ্যাঁ, ডাইরেক্ট কম, 30। স্যামসাং এর আরো 5,000 টাকা কম, 25,000 টাকা, 71% বিদ্যুৎ সাশ্রয়। ইনভার্টার ফ্রিজ। এটা 100-150 টাকার উপরে বিল আসলে সারা জীবন পর বিল আমি দিব, কাস্টমার দিতে হবে না। এই ফ্রিজটা অনেক আনছি, আনলেই শেষ হয়ে যায়। এটা আনকমন একটা ফ্রিজ। 4 দরজা, 1 2 3 4, আনকমন ফ্রিজ। এটা অ্যাভেলেবেল। এটা স্যামসাং এর আপনার অথরাইজ, মানে স্যামসাং ব্র্যান্ডের। দেখেন, আচ্ছা, স্যামসাং। হ্যাঁ, স্যামসাং এর। আচ্ছা, এটা অকশনের মাল, স্যামসাং এর। এটাও নতুন? হ্যাঁ, নতুন মাল, একদম নতুন মাল। আচ্ছা, এগুলো পরে থাকতে একটু পুরানো? হ্যাঁ, পুরানো হয়ে যায়, ফ্যাক্টরি আউট স্টক আর কি। ও রে, সুন্দর। হ্যাঁ, এগুলো আইস বক্স না? হ্যাঁ, আইস বক্স। এটা নরমাল, এটাও নরমাল, আর এই দুইটা ডিপ। ওরে, ডিপ তো ভাই আনকমন ফ্রিজ। সেই, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ার মাল, একদম অরিজিনাল কোরিয়ার। ভিতরেও দিয়ে রাখছে? হ্যাঁ, সেই একদম ফুল ডেকোরেশন ওকে? হ্যাঁ, সব ওকে আছে। আপনার এটা ডিসকাউন্ট দিয়ে আপনার বিক্রি করতেছি আমরা 55,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার 25,000 টাকা বিক্রি করতেছি। 25,000 টাকা? হ্যাঁ, আরো 5,000 টাকা কম, 20,000 টাকা, আরো 1,000 টাকা কম, 19,000 টাকা। আর এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, এসএস বডি। হ্যাঁ, সুন্দর, ভিতরটা আছে। হ্যাঁ, এটা ফুল অটো, ফুল ওয়াশ, ডাই দুইটা একসাথে। এখানে সুইচ দিয়ে রাখবে, ময়লা কাপড় দেবে। টাচের মতো মনে হলো এটা বাটন। হ্যাঁ, এটার এখানে অটোমেটিক সুইচ দিয়ে রাখবে, ময়লা কাপড় দিবে, 7.5 কেজি শুকনা কাপড় দিবে, আপনার ওইটা পরিষ্কার করে একদম শুকাই বাইর করে দিবে। মানে কাপড় ধুয়ে শুকাই ফেলবে, শুকাই একদম বাইর করে দিবে। এই লাইনটা একটু আরেকবার বলুন। এই ওয়াশিং মেশিনে পুরো ভালো, নতুন করে বলুন যে এটা হচ্ছে ফুল অটো একটা ওয়াশিং মেশিন, কাপড় দিবেন, ধুইবেন, অটোমেটিক শুকাই বাইর হবে।
দাম বাড়ান কত একদম লাস্ট দামটা বলে দিন এখন 5,000 কম বলেন তাহলে একসাথে এটা মারি 3 এটা হচ্ছে আপনার এই সিঙ্গার ব্র্যান্ডের আপনার এটাতে ময়লা কাপড় দিবেন 7.5 কেজি শুকনা কাপড় আপনার পরিষ্কার করে একদম শুকায় বাইর করে দিবে অটোমেটিক ফুল অটো হ্যাঁ 2 শুকায় ফেলবে আচ্ছা দাম বলছেন ভাই একদম লাস্ট দাম বলে দেন এটা লাস্ট দাম আপনার 20,000 টাকা 20,000 টাকা 20,000 টাকা হ্যাঁ 5,000 টাকা কম আবার কম 15,000 টাকা আচ্ছা সুন্দর এটা কি আপনার গ্লাসের সমস্যা এটা হচ্ছে গ্লাসটা কুরিয়ার করার সময় গ্লাসটা ফেটে গিয়েছিল মানে একদম ফাটা নাই মানে গুড়ি ডিজাইনের মতো হয়ে গেছে আচ্ছা এর কারণে আপনি কম দিয়েছেন হ্যাঁ কম দিয়ে ছাড় দিব কত কম দিবেন দেখি বলি ফেলেন একদম ফ্রেশ প্রোডাক্ট আচ্ছা নতুন হ্যাঁ 280 লিটার 280 লিটার ফ্রিজ এটা ডিসকাউন্ট দিয়ে একদম 18,000 টাকা 18,000 টাকা আর এটা তো নতুন মাল আমরা গ্যারান্টি সব থাকবে ও এটা বডির মধ্যে কিছু এসএস এর কাজ আছে যেমন এই সাইডে এগুলোতে 38% কম সুন্দর বর্ডারলেস 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এটা 38% এটা 38% কম আচ্ছা এগুলোর দাম তো বলেন এগুলো ডিসকাউন্ট দিয়ে আপনার এটা পরে আপনার 28,000 টাকা 28,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আর এটা হচ্ছে 22,000 টাকা 22,000 টাকা আর এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আপনার ধরেন 30,000 টাকার মতো পড়ে 30,000 টাকা হ্যাঁ আনকমনটা ফ্রি হ্যাঁ এটা আনকমন এগুলো 38% ডিসকাউন্ট মানে আমি এমনি বলতেছি আর কি এগুলো ডিসকাউন্ট দিয়ে আরও কমও হতে পারে এটা ধরেন আপনার 24-25,000 টাকার মতো আসবে ডিসকাউন্ট দিয়ে আর এটা দেখেন সিঙ্গারের অপশনের ডিসকাউন্ট দিয়ে আপনার 18,000 টাকা 18,000 এখানে কি ডিপ আছে ডিপ আছে এই ডিপ হ্যাঁ ডিপ এগুলো অনেকগুলো আছে আপনাদের রংধনু কালার সব আছে লাল নীল হলুদ সব এটা হচ্ছে আপনার 15,000 টাকা আর এটা হচ্ছে 200 লিটার সরি এটা হচ্ছে 22,000 টাকা আর এটা হচ্ছে 14,000 টাকা সবগুলোর বক্স এগুলো 16,000 টাকা আমরা এখানে সেল করতেছি আপনার চ্যানেলের জন্য 14,000 টাকা আর এগুলো বক্সে আছে বক্স ইনটেক মাল না খোলা না এরকম আরও গোডাউনে অনেকগুলো স্টক আছে এগুলো ভীষণের গ্যারান্টি ওয়ারেন্টি আছে আর আমাদের থেকে টিভি নিলে রেপিং দিয়ে আমরা এটা ইয়ে করে দিব যাতে হ্যাঁ সেফটিতে পাঠাবো যাতে জিনিসটা না ভাঙে টিভি ফ্রিজ সবগুলোতেই এই সেফটিটা ইউজ করি আর এটা দেখেন এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের এসএস বডি হ্যাঁ অরিজিনাল কোরিয়ার প্রোডাক্ট অরিজিনাল কোরিয়ার হ্যাঁ এটা হচ্ছে 20,000 টাকা বিক্রি করতেছি 15,000 টাকা আপনার চ্যানেলের জন্য 15,000 টাকা আরও 1,000 টাকা 14,000 টাকা পাইকারি বিক্রি করছি আজকে 14 করে আপনার চ্যানেলের জন্য 14 আর এটা হচ্ছে 9,000 টাকা আর এটা হচ্ছে কত বলছেন ভাই 9,000 টাকা খেয়াল করে নাই অনলি 9,000 টাকা আচ্ছা আর এটা এলজি অরিজিনাল ব্র্যান্ড আচ্ছা এগুলো নকল প্রমাণে 10 লাখ টাকা পুরস্কার এগুলাতেও হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল এলজি এটা 13,000 টাকা এটা হচ্ছে 20,000 টাকা অনেক বিশাল ফ্রিজ এটা জাস্ট উপরের গ্লাসটা সমস্যা শুধু গ্লাসটা উপরের গ্লাস হ্যাঁ গ্লাসটা ডিজাইন হয়ে গেছে আর ঠিক এটা 2,000 টাকা কম 18,000 টাকা 18,000 18,000 টাকা আর এটা হচ্ছে 17,000 টাকা 17,000 টাকা হ্যাঁ সুন্দর এটা গ্লাসটা ফেটে গেছে এটার উপরেরটা ভাঙছে এটা নিচেরটা ভাঙছে এর নিচেরটা ভাঙছে সেম আর এটা হচ্ছে 13,000 টাকা 13,000 টাকা ভীষণের ফ্রিজ ভাই 13,000 এটা তো পুরো জরুরি একটা জিগমিক হ্যাঁ এটা হচ্ছে স্যামসাং এর আর T27 স্যামসাং অরিজিনাল স্যামসাং এসএস বডি এটা জাস্ট উপরে কালারটা কাস্টমার কা হ্যাঁ হ্যাঁ অপশনে ট্যাপ টপ খাওয়া দাগ মাগ এগুলো এখানে হ্যাঁ এখানে দেখেন এটা এই জিনিসটা দেখেন এটা হচ্ছে এটা অটোমেটিক খুলবে চিল রুম ফ্রেশ রুম এখানে ফল ফ্রুট রাখার জন্য আর কি ফুল ওকে হ্যাঁ ফুল ওকে হ্যাঁ সব আর সব ফল রাখার জন্য হ্যাঁ এটা মডেল নাম্বারটা এখানে দেখেন দর্শককে একটু আচ্ছা সব কিছু দেওয়া আছে এটা ডিসকাউন্ট ছাড়টা দিয়ে আপনার 18,000 টাকা কত টাকা 18,000 টাকা আর 3,000 টাকা কম 15,000 টাকা 15,000 টাকা আর এটা হচ্ছে নিচের গ্লাসটা একটু সমস্যার কারণে এটা অপশনে চলে আসছে কুরিয়ার করার সময় বিভিন্ন ট্রান্সপোর্টের মধ্যে সমস্যাগুলো হয় আর কি এটা হচ্ছে 22,000 টাকা 22,000 টাকা অনেক বিশাল ফ্রিজ সুন্দর এখানেও আছে সিঙ্গার হ্যাঁ এসএসের কাজ হবে আচ্ছা সুন্দর তো কত রাখুন ভাই 20,000 একদম 20,000 টাকা রাখি দিব একদম 20,000 হ্যাঁ 22,000 টাকা বিক্রি করতেছি আমি এটা হচ্ছে এলজি হ্যাঁ এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট ইনভার্টার আচ্ছা এখানে ফুল নন ফ্রস্ট লেখা আছে এটা হচ্ছে আপনার বিক্রি করতেছি ডিসকাউন্ট 70% ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা 24,000 টাকা আরও 2,000 টাকা কম 22,000 টাকা 22,000 টাকা আর এটা স্যামসাং এর এটা 12,000 টাকা কি বলেন অনলি 12,000 টাকা এটা হচ্ছে লিপস্টিক কালার
এটা 14,000 টাকা বিশাল ফ্রিজ 14,000 টাকা। এটা হচ্ছে 9,000 টাকা। 9 বিশাল 9,000 টাকা বিশাল ফ্রিজ। এটা হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকা সুন্দর হ্যাঁ, একটা ফ্রিজ। এটা হচ্ছে ওয়াইস্টন ফ্রিজ নন ফ্রস্ট। এটা হচ্ছে সিঙ্গারে গ্লাসটা ফেটে গেছে 16,000 টাকা। 16,000 টাকা। আর এটা হচ্ছে 9,000 টাকা। ওরে কালারটা জোস। 9,000 টাকা। তাই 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 এটা হচ্ছে ডিপ ফ্রিজ। কত লিটার ভাই? এটা হচ্ছে 130 লিটার 13,000 টাকা। 13,000 টাকা। আরো 2,000 টাকা কম 11,000 11,000 টাকা। এটা হচ্ছে 8,000 টাকা। 8,000 টাকা ফ্রিজ। 8,000 টাকা। আর এটা হচ্ছে 16,000 টাকা। 16,000 টাকা। কোনো অপশন আছে? হ্যাঁ অপশন। এটা 5,000 টাকা হাই সেন্স। 5,000 টাকা শুধু? হ্যাঁ আরো 2,000 টাকা কম 3,000 টাকা। 3,000 টাকা। আর এটা হচ্ছে 7,000 টাকা। 7,000 টাকা। হ্যাঁ রয়্যাল স্টার। রয়্যাল স্টার আরো 2,000 টাকা কম 5,000 টাকায়। 5,000 টাকা। আর এটা হচ্ছে নতুন প্রোডাক্ট, আপনার ডিসকাউন্ট আছে 38%। আর এটা হচ্ছে 15,000 টাকা নতুন ফ্রিজ। হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে নতুন ফ্রিজ। বরফের এটা সব আছে। আর এটা হচ্ছে 18,000 টাকা। পুরো ডিজাইন। হ্যাঁ ডিজাইন 18,000 টাকা। আর ওয়াশিং মেশিন স্যামসাং 6 কেজি 15,000 টাকা। আচ্ছা এটা এলজি ব্র্যান্ডের 13,000 টাকা। আচ্ছা। আর এটা হচ্ছে ইলেকট্রা স্যামসাং অথরাইজ ব্র্যান্ড। machine। হ্যাঁ এটা 13,000 টাকা। 13,000। ম্যানুয়াল ওয়াশিং মেশিন 10,000 টাকা। আর এটা হচ্ছে 8,000 টাকা। 8,000 টাকা। হ্যাঁ আর এটা হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গারের, এটা হচ্ছে আপনার 22,000 টাকা 22,000 টাকা। একদম। এটা মার্কেট প্রাইস 65। আর এটা 15,000 টাকা। পোর্টেবল এসি আচ্ছা ফুটবল এসি আচ্ছা। যে কোনো রুমে ট্রান্সফার করা যাবে। কত? 15,000 টাকা। মালিকানা দেব না? এটা 5,000 টাকা। আচ্ছা। আপনার চ্যানেলের জন্য 2,000 টাকা কম 3,000 টাকা। 3,000 টাকা। আচ্ছা। আর এটা হচ্ছে 8,000 টাকা 8,000 টাকা। রয়্যাল স্টার। আপনার চ্যানেলের জন্য 3,000 টাকা কম 5,000 টাকা। 5,000 টাকা। আরও 1,000 টাকা কম।